স্মিথ ইন্ডাস্ট্রিতে সেরা আফটার সেলস সার্ভিস দেয়। তার পাওয়ার অফ ওয়ান সার্ভিস দিয়ে এটি 3টি প্রধান সুবিধা দেয়। স্মিথ 1 ঘন্টার মধ্যে গ্রাহকের অনুরোধে সাড়া দেয় এবং একজন অনুমোদিত সার্ভিস টেকনিশিয়ান 24 ঘন্টার মধ্যে সমস্যা সমাধানের জন্য গ্রাহকের বাড়িতে যান। অনুমোদিত সার্ভিস টেকনিশিয়ান ভালোভাবে প্রশিক্ষিত হন এবং প্রথমবারের ভিজিটে গ্রাহকের সমস্যা সমাধানের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত থাকেন। স্মিথের পাওয়ার অফ ওয়ান সার্ভিস সঙ্গে থাকলে আফটার সেলস সার্ভিস সম্পর্কে কোনো চিন্তা নেই।